আরে দাদিমা তাড়াতাড়ি বলো তোমার জন্য কয়টা নুডলস রান্না করব। আরে বাবা তোমাদের কি দুইটা লাগবে নাকি? আরে দাদিমা শুধু দুইটা নুডলস খেয়ে কি করবে? আর দাদিমা যেহেতু দুইটা নুডলস রান্না করতে বলেছে আমি দুইটা নুডলসই রান্না করে দেই। এখন এই মুরগিগুলো খেয়ে বলো তো মুরগিগুলো কেমন হয়েছে? আরে হ্যাঁ দাদিমা এক্ষুনি খেয়ে দেখছি। আরে ওয়াও দাদিমা এগুলো খেতে তো অনেক মজা হয়েছে। আমাকে আরো কয়েকটা মুরগি প্যাকেট করে দাও। আরে এই তো নুডলস রান্না করা হয়ে গেছে আর দাদিমাও তো চলে এসেছে। আরে কি রে আমার প্লেটটা খালি কেন? আরে দাদিমা তুমি তো বলেছিলে দুইটা নুডলস রান্না করতে, তাই আমি দুইটা নুডলস রান্না করেছি। রিয়া তুমি খাও নুডলস, আমি খাবো না। বন্ধুরা ছবিটির জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।